চলো আজকে শোনাই আরও একটা পার্কের কাহিনী। এটা হলো জোসেফলি পার্ক। পুরো সপ্তাহ জুড়ে এই পার্কটা থাকে একদম শান্ত। সোমবার থেকে শুক্রবার মানুষের ভিড় নেই, আছে শুধু বাতাস আর পাতার নরম শব্দ। যেন পার্কটা নিজের মতো করে নিঃশ্বাস নেয় আর নিজের মতো করে বাঁচে। কিন্তু সপ্তাহের শেষে শনিবার রবিবার এলে এই নীরবতা বদলে যায়। হঠাৎ করে পার্কটা যেন জেগে ওঠে। এই প্রাণবন্ততার মাঝে মাটির খুব কাছে ফুটে থাকে টেরাস্কাম, হলুদ ড্যান্ডেলিয়ন ফুল। হলুদ পাপড়িগুলো যেন ঘাসের উপর ছড়িয়ে থাকা ছোট ছোট সূর্যের টুকরো। ফুলগুলো উজ্জ্বল এবং হলুদ রঙের হয়। প্রতিটি ফুল একটা ফাঁপা পাতাহীন ডাঁটার ওপরে থাকে। যখন ফুলগুলো শুকিয়ে যায় তৈরি হয় বিখ্যাত সাদা তুলোর বলের মতো সিড হেড। আর যখন ফুলগুলো সাদা তুলোর বল হয়ে যায় তখনই শুরু হয় প্রকৃতির সবচেয়ে সুন্দর খেলা। বাচ্চারা দৌড়ে গিয়ে ফোঁ দেয় আর সেই তুলোর বীজগুলো বাতাসে ভেসে যায়। হাওয়ার ঝাপটা এলে শত শত বীজ আকাশে উড়ে ওঠে, যেন ছোট ছোট প্যারাশুট নতুন জায়গায় গিয়ে নতুন জীবন শুরু করতে প্রস্তুত। এটাই ড্যান্ডেলিয়নের দ্রুত বিস্তারের রহস্য। মৌমাছি ও অন্যান্য পলিনেটরদের জন্য বসন্তের শুরুতে এটা গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। কিছু প্রজাপতি ও মথের লার্ভা এই গাছকে হোস্ট প্ল্যান্ট হিসেবে ব্যবহার করে। এই পার্কে বায়োডাইভার্সিটি ধরে রাখতে ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পার্কের এক কোণে দাঁড়িয়ে থাকা ব্ল্যাক চেরি গাছগুলো সপ্তাহে নীরবতা আর উইকেন্ডের ব্যস্ততা দুটোই সমানভাবে দেখে। ফুলগুলো সাদা লম্বা রেশম আকারের, বসন্তের শেষ দিকে ফোটে। এর ফল প্রথমে লাল হয় এবং কয়েক সপ্তাহের পরে এই গাছের ছোট্ট কালচে চেরি ফল ধরতে থাকে, যা পাখিদের জন্য এক উৎসব। তারপর দেখা যায় ক্যাটালপা গাছ, বড় বড় হৃদয় আকৃতির পাতা আর লম্বা শুটির মতো ফল নিয়ে দাঁড়িয়ে থাকে। ক্যাটালপার বীজগুলো থাকে সেই লম্বা শুটির ভেতরে, পাতলা ডানার মতো গঠন। যখন শুটি শুকিয়ে যায় তখন বীজগুলো ফেটে বাতাসে ভেসে দূরে দূরে ছড়িয়ে পড়ে, যেন প্রকৃতি নিজের হাতে লেখা চিঠিগুলো বাতাসে ছেড়ে দিচ্ছে। যেখানে পড়ে সেখানেই নতুন ক্যাটালপা জন্মাতে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক লোকাস্ট। গাছগুলো পার্কের সবচেয়ে নীরব রক্ষক, উঁচু সোজা শক্ত, কিন্তু ফুলগুলো অবিশ্বাস্যভাবে নরম। ফুলগুলোর রং সাদা, মাঝে হালকা হলুদ বা ক্রিম শেড থাকে এবং সাদা ঝুলন্ত ফুলের গুচ্ছগুলো বাতাসে দুলে দুলে একটা মিষ্টি সুবাস ছড়ায়। মৌমাছিরা এই ফুল খুব পছন্দ করে। এই গাছের নিচে দাঁড়ালে একটা নরম গুঞ্জন শোনা যায়। এটা হলো বালবাস বাটারকাপ। এটা একটা উইড ফ্লাওয়ার, খোলা মাঠে ছড়িয়ে থাকে এবং ছোট ছোট এই হলুদ রঙের ফুলগুলো। রোদ পড়লে ফুলগুলো এমনভাবে ঝলমল করে যেন ঘাসের উপর ছড়িয়ে থাকা সোনার ফোঁটা। পুরো সপ্তাহের নীরবতা আর উইকেন্ডের প্রাণ দুটো মিলেই জোসেফলি পার্কের আসল সৌন্দর্য। এখানে দাঁড়ালে মনে হয় শহরের শব্দ যেন একটু দূরে সরে গেছে। জোসেফলি পার্ক ছোট্ট হলেও এর ফুলের জগৎ আশ্চর্য রকম সমৃদ্ধ। শুধু ফুল সৌন্দর্য নয়, এরা পাখি, মৌমাছি, পোকামাকড় আর মাটির জীবনের সঙ্গে অদৃশ্য সম্পর্ক তৈরি করেছে। এই সম্পর্কটা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কখনো ছোট নয়, শুধু আমরা কখনো কখনো তাকাতে ভুলে যাই।